বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব SMPS সম্পর্কে। SMPS হচ্ছে মূলত সুইচিং মোড পাওয়ার সাপ্লাই। সুইচিং মোড বলার কারণ হচ্ছে প্রথমে হচ্ছে আপনার যে কোনো SMPS এর মূল থিওরি হচ্ছে প্রথমে এসি বিদ্যুৎকে ডিসি করে নেবে, মানে যে কোনো ধরনের এসি বিদ্যুৎকে ডিসিতে কনভার্ট করে নেবে। ডিসিতে কনভার্ট করার পরে সে তার মতো করে সুইচিং করার পরে সে তার কার্যক্রম শেষ করবে। এজন্য এর নাম হচ্ছে সুইচিং মোড পাওয়ার সাপ্লাই। আসলে এখানে হচ্ছে SMPS টাইপ আছে, মনে করেন যে নন আইসোলেটেড এবং আইসোলেটেড। এখানে নন আইসোলেটেড বলতে যেগুলো হচ্ছে ইনপুট এবং আউটপুটের ভিতরে আইসোলেশন করা নাই। ইনপুট এবং আউটপুটের ভিতরে আইসোলেশন করার না কারণ হলো যেমন এর ভিতরে যেমন বাক কনভার্টার, বাক বুস্ট কনভার্টার এই ধরনের, যেমন আমাদের এনার্জি বাল্ব আপনার এলইডি বাল্বের সাথে যে সার্কিটগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে বাক কনভার্টার। এগুলো আইসোলেটেড করা নাই, কারণ এখান থেকে এসি থেকে ভোল্টেজ ডাউন করে ডিসি চালানো হয়। এজন্য এগুলো আইসোলেটেড করা থাকে না, কারণ এখানে কেউ হাত দেবে না, এখানে ইলেকট্রিক শক খাওয়ার সম্ভাবনা ঝুঁকি নাই কেউ হাত দেওয়ার। এই জন্য এটা আইসোলেটেড করা থাকে না, নন আইসোলেটেড। এগুলো হচ্ছে বাক কনভার্টার। যেমন এই একটা সার্কিট, এটা হচ্ছে এনার্জি বাল্বের, এটা বাক কনভার্টার। এটা হচ্ছে ডিসি করা, এখানে ব্রিজ রেক্টিফায়ার সেট করা আছে। SMPS এর মূল শর্ত হচ্ছে যে কোনো এসি ভোল্টেজকে প্রথমে ডিসি করবে, এরপরে ক্যাপাসিটরতে ফিল্টার করবে, এরপরে সে তার মতো করে কাজ করবে, সুইচিং করে সে মানে ভোল্টেজকে ব্যবহার করবে। এই জন্য এটা সুইচিং মোড পাওয়ার সাপ্লাই হিসেবে বলা হয়। এরপর হচ্ছে এটা হচ্ছে বাক কনভার্টার হচ্ছে যেমন এটা হচ্ছে বাক কনভার্টার হচ্ছে ভোল্টেজ ডাউন করে, যে কোনো ভোল্টেজকে ডাউন করে। যেমন আপনার এলইডি বাল্বের সার্কিট, এটা তো এলইডি তো আর 220 ভোল্ট দিয়ে জ্বলবে না, কিন্তু আমরা 220 ভোল্ট এসি দিয়ে জ্বালাই। এটাকে সে তার মতো করে প্রথমে ডিসি করবে, এরপর স্টেপ ডাউন করে সে তার মতো করে ব্যবহার করবে। এই জন্য এখানে বাক কনভার্টার ব্যবহার করা হয়। এরপর হচ্ছে বুস্ট কনভার্টার হচ্ছে স্টেপ আপ, এটা ভোল্টেজ বৃদ্ধি করে। যেমন আমরা অনেক সময় করি কি 6 ভোল্টের ব্যাটারি থেকে আমরা 12 ভোল্ট সাপ্লাই নিই, সেক্ষেত্রে আমাদের বুস্ট কনভার্টার ব্যবহার করে, মানে ভোল্টেজ বুস্ট করতেছে, বৃদ্ধি করতেছে। এটা ইন্ডাক্টর বেজ, এখানে আইসোলেশন করা থাকে না, এখানে ডিসি মানে ইনপুট এবং আউটপুটের ভিতরে সংযোগ থাকে। এই ধরনের সার্কিটগুলো বেশিরভাগ স্টেপ আপের ক্ষেত্রে ব্যবহার করে, যেমন 6 ভোল্ট থেকে 12 ভোল্ট করে, 12 ভোল্ট থেকে 24 ভোল্ট, 36 ভোল্ট করে, যে কোনো পাওয়ার সার্কিট চালানোর জন্য এই সার্কিটগুলো ব্যবহার করা হয়। আর এরপর হচ্ছে বাক বুস্ট কনভার্টার। এটা হচ্ছে মানে বাক কনভার্টার এবং বুস্ট কনভার্টার এই দুইটার সমন্বয় গঠিত। এই ভোল্টেজ আপ এবং ডাউন দুটাই করতে পারে, সে কমন সার্কিট। এটা হচ্ছে সিগন্যাল। এখানে মূলত যেটা দেখানো হচ্ছে, এখানে মোসফেট আছে, এখানে কন্ট্রোল সার্কিটটা হচ্ছে PWM বেজে কাজ করে, পালস ওয়েড মডুলেশন। এখান থেকে সে একটা সিগন্যাল দিচ্ছে, এখান থেকে একটা ফিডব্যাক নিয়ে এখানে মোসফেটকে সিগন্যাল দিচ্ছে, মোসফেট সেই অনুযায়ী পালস তৈরি করছে। পালস রেটিং হচ্ছে আপনার এই মনে করেন যে এই 1-0-1-0 এরকম, এইভাবে সে কাজ করতেছে। এই রেঞ্জের মান যত বেশি হবে এটা তত ভোল্টেজ বেশি সাপ্লাই দেবে, আবার এটার মান যত কম হবে তো যত চিকন হয়ে যাবে তত ভোল্টেজ কম আসবে। মনে করেন এটা যদি 10% হয় তার মানে আউটপুট কম হয়ে যাবে। বিষয়টা হচ্ছে এরকম। আর এখানে হচ্ছে নন আইসোলেটেড থাকছে আমাদের বাক কনভার্টার, বুস্ট কনভার্টার। তাহলে আমাদের SMPS এখন সর্বক্ষেত্রে জুড়ে গেছে, যেমন আমাদের কম্পিউটার পাওয়ার সাপ্লাই বলেন, টেলিভিশন পাওয়ার সাপ্লাই বলেন, কিংবা আমাদের যে কোনো মোবাইল চার্জার, সবগুলো এখন SMPS এর মাধ্যমে আসছে। সিসি ক্যামেরা পাওয়ার সাপ্লাই, যে কোনো পাওয়ার সাপ্লাই বেজে আমাদের SMPS ব্যবহার হচ্ছে। আমাদের এলইডি লাইট বলেন, সবগুলো SMPS এর মাধ্যমে চলতেছে, যার কারণে SMPS এর সর্বোপরি আমাদের সাথে জড়িয়ে গেছে। আর এখানে আইসোলেটেডের ভিতরে আছে হচ্ছে ফ্লাইব্যাক কনভার্টার, ফরওয়ার্ড কনভার্টার, এই দুইটা। এছাড়াও আরও ভাগ আছে। আইসোলেটেড হচ্ছে দুইটার ভিতরে সেপারেট থাকবে, ইনপুট এবং আউটপুট। ইনপুট থেকে আউটপুটে কখনো শক করবে না। মনে করেন যে আপনার যেমন এখানে ট্রান্সফরমার, এরপরে হচ্ছে আপনার সেকেন্ডারি আউট। এই প্রাইমারিতে এসি যদি আপনি 2 to 0 দেন, এখানে যদি আপনি 12 নিয়ে আসেন, কিন্তু এখান থেকে এর কোনো সম্পর্ক থাকবে না, মানে ইএমএফের মাধ্যমে চলবে, ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স। এখান থেকে একটা
ম্যাগনেটিক ফোর্স তৈরি হবে কোরের ভিতরে, এরপর সে রিসিভ করবে, যার কারণে এখান থেকে এর ভিতরে কোনো সম্পর্ক থাকবে না। এইটা হচ্ছে আইসোলেটেড। এখানে ফ্লাইব্যাক কনভার্টার, ফরওয়ার্ড কনভার্টার, এই দুই ধরনের কনভার্টার আছে। এখানে যেমন দেওয়া আছে, এটা হচ্ছে ফ্লাইব্যাক কনভার্টার। ফ্লাইব্যাক কনভার্টারটা মূলত এর কোরের ভিতরে ফাঁকা থাকে। মনে করেন এইটা হচ্ছে ই কোর যদি হয়, তো ই কোর হচ্ছে আপনার এই হচ্ছে মনে করেন যে এই এখান থেকে আবার একটা কিন্তু এই কোরের মাঝখানে ফাঁকা থাকে। এটা তো মনে করেন যে সলিড থাকে ই কোর, কিন্তু এইটির মাঝখানে ফাঁকা থাকে। এখানে হচ্ছে ভোল্টেজ ফ্লাই হয়, এখানে হচ্ছে এখান থেকে মনে করেন যে প্রাইমারি এবং সেকেন্ডারি দুইটাই ওয়াইন্ডিং থাকে, এখান থেকে আইসোলেটেড করা থাকে। কিন্তু এখানে হচ্ছে ইন্ডাক্টরের মতো কাজ করে, ভোল্টেজ ফ্লাই হয়। এখান থেকে কন্ট্রোল সার্কিট এখান থেকে একটা পিডব্লিউএম সিগন্যাল দেবে, মনে করেন যে এখান থেকে প্রোগ্রাম হাই করলো, লো হাই, এখান থেকে একটা কয়েল তৈরি হবে, তড়িৎ ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স তৈরি হবে, চুম্বক তৈরি হবে, এবং সেটা যখন বন্ধ করবে তখন এখান থেকে একটা ম্যাগনেটিক ফোর্স রিসিভ করে এখানে ভোল্টেজ আউট করবে, এবং সেই মাত্রাটা কন্ট্রোল করবে এই ফিডব্যাক নিয়ে। এখান থেকে ফিডব্যাকটা আসবে এখানে কন্ট্রোল সার্কিটে, সে কী পরিমাণ এখানে ভোল্টেজ আউট করতেছে সেই মাত্রাটা কন্ট্রোল করবে এইভাবে সে এই অংশটা স্থির রাখবে ভোল্টেজটা, যে আমাদের ভোল্টেজ আপ ডাউন করলেও আউটপুট সেম থাকবে। এটা মূলত ডিসি টু ডিসি কনভার্টার, মানে এখানে ডিসি টু ডিসি কনভার্টার। কারণ আমরা এসএমপিএসের ক্ষেত্রে যে কোনো সার্কিটই ব্যবহার করি না কেন, তার প্রথম শর্ত হচ্ছে সে বিদ্যুৎকে ডিসিতে রূপান্তর করবে, ডিসি রূপান্তর করে তারপর সে তার মতো কাজ করবে। সেম ক্ষেত্রে এটা হচ্ছে ফরওয়ার্ড কনভার্টার, এই দুটার মধ্যে পার্থক্য শুধু একটাই, এই আউটপুট ফাংশনটা হচ্ছে দুই রকম। এই ফ্লাইব্যাক কনভার্টার হচ্ছে ফরওয়ার্ড কনভার্টারের ইফিসিয়েন্সি বেশি, এটার কার্যক্ষমতা বেশি, এর চেয়ে র্যাম্পের রেটিং বেশি। এর ক্ষেত্রে এই কোরের বিষয়টা হচ্ছে কি, এই ই কোর সমান হয়, এখানে কোনো গ্যাপ থাকে না। এই যে এই কোরের ভিতরে কোনো গ্যাপ থাকে না, এখানে কোনো ফাঁকা থাকবে না। আর এর ভিতরে ফরওয়ার্ড কনভার্টার, ফ্লাইব্যাক কনভার্টারের ভিতরে ফাঁকা থাকে আর এখানকার হচ্ছে এই সিগন্যাল। তাছাড়া দুটো সেম জিনিস, একই। এখান থেকে সিগন্যাল নিচ্ছে কন্ট্রোল সার্কিট এখান থেকে আউটপুট নিয়ন্ত্রণ করছে, যে সে কী পরিমাণ ভোল্টেজ আউটপুট করবে। আর এরপরেও এছাড়া দুইটা সিস্টেম হচ্ছে পুশ পুল কনভার্টার, ফুল ব্রিজ কনভার্টার, হাফ ব্রিজ কনভার্টার। এখন পুশ পুল কনভার্টার আমাদের যে ইনভার্টারগুলো ব্যবহার করে আইপিএস, সেখানে মূলত পুশ পুল কনভার্টার ব্যবহার করা হয়। আমাদের কম্পিউটার পাওয়ার সাপ্লাই সম্পূর্ণ এই বেজে কাজ করে, এবং ওয়েল্ডিং মেশিন যেগুলো আছে আমাদের, ওয়েল্ডিং মেশিন আমাদের হাফ ব্রিজ ফুল ব্রিজ দুইভাবে কাজ করে। সেখানে পুশ পুল একটা, এখানে দেখেন এখানে ডিসি ভি মান আছে, তার মানে এখানে আমরা এসি থেকে ডিসিতে রূপান্তর করে নিতে হবে, তারপরে আমাদের এসএমপিএস কাজ করবে। এসএমপিএস কন্ট্রোলার থেকে একটা মসফেটে গেল, এটা যদি 1 হয় তাহলে এটা 0 হবে, এরপরে এটা 1 হলে এটা 0 হবে, পর্যায়ক্রমে কাজ করবে। অর্থাৎ এখান থেকে সার্কেল আসলো, এখান থেকে 1 হয়ে, এখান থেকে আসার পর এখান থেকে 1 হয়ে মসফেট হয়ে গ্রাউন্ড। পরবর্তীতে যখন এটা অন হবে তখন আবার এখান থেকে গিয়ে এর ভিতর দিয়ে ঢুকে এখান থেকে যাবে। তাহলে এখন এই পাশে দুইটা আসার পরে এই আউটপুট ফিগারটা আসছে কি, এটা যদি D1 D2, এই D1 এরপরে এই D2, এরপরে D1 আবার এই D2, এইভাবে হচ্ছে আউটপুটটা যাবে। আর ইনপুটটা হলো এই মনে করেন যে এটি Q1 Q2, তো প্রথমে হলো Q1, তারপরে Q2, আবার Q1, আবার Q2, এইভাবে কাজ করে। এটা হচ্ছে পুশপুল, পর্যায়ক্রমে কাজ করে। আর এরপরে আমাদের আছে ফুল ব্রিজের হচ্ছে এই 4টা মসফেট আছে, মানে এটা হচ্ছে এর ক্ষেত্রে ট্রান্সফরমারের কোর বড় লাগে, জায়গা বেশি লাগে, মানে কোরের ভিতরে ওয়াইন্ডিং, একটা প্রাইমারি ওয়াইন্ডিংয়ের এক কয়েল ডবল লাগে। প্রাইমারি ওয়াইন্ডিংয়ের কয়েল ডবল লাগার কারণ হলো এই সিঙ্গেল কয়েল হিসেবে কাজ করে। প্রথমে প্রাইমারি ওয়াইন্ডিংয়ের এক পার্ট কাজ করবে,
এরপরে প্রাইমারি উইন্ডিংয়ের অপর পার্ট কাজ করবে, যার কারণে এর ট্রান্সফরমার কোর বড় লাগে। এই পুশ পুলটা আসলে আইপিএসের ক্ষেত্রে বেশি ব্যবহার হয়, এটা এসএমপিএসের ক্ষেত্রে খুব কম ব্যবহার হয় না বললেই চলে, কারণ এসএমপিএস হচ্ছে যত কোর ছোট হয়, সাইজ ছোট করা যায়, এই ধরনের সিস্টেম লস কমানোর জন্য এটা ব্যবহার করা হয় না, এর পরিবর্তে হাফ ব্রিজ ব্যবহার করা হয়। আচ্ছা, এরপর হচ্ছে ফুল ব্রিজ। ফুল ব্রিজটা হচ্ছে এখানে 4টা মোসফেট থাকবে, 4টা মোসফেট থেকে সে ওই কয়েলের দিক নির্দেশনা চেঞ্জ করবে। মানে এখানে 2টা মোসফেট একসাথে কাজ করে। এখানে যেমন হলো আপনার Q1, Q2, Q3, Q4, এই Q1 হচ্ছে মোসফেট। তো এখানে প্রথম সিরিয়াল অনুযায়ী কাজ করবে। প্রথম হচ্ছে এই হচ্ছে যদি আঁকানো যায় তাহলে প্রথম কাজ করবে হলো এটা, হাই হলো হচ্ছে Q1 আর Q2, এরপরে এটা বন্ধ হলো। এরপরের বার এখানে হাই, এরপর হলো Q1, Q2 0, এরপরের বার যেটা হাই হবে মানে এটা এ পাশে দিয়ে যাবে, এ পাশে হলো Q3, Q4, এরপরে এ পাশে আবার Q1, Q2, আবার এই পাশে যাই Q3, Q4, এইভাবে কাজ করবে। এইভাবে এখানে কাজ করবে। মনে করেন যে প্রথম হলো এখান থেকে আসলো, এসে এখান থেকে এসে এটা অফ আছে Q1 মানে এই পজিটিভ Q1 দিয়ে ঢুকে এই পাশ দিয়ে গিয়ে প্রাইমারি ওয়াইন্ডিংয়ে ঢুকলো, প্রাইমারি ওয়াইন্ডিং হয়ে এখান থেকে গিয়ে সেকেন্ডারি প্রাইমারি ওয়াইন্ডিংয়ের অপর মাথায় আসলো Q2 দিয়ে সোজা নেগেটিভ আসলো। একটা রাউন্ড কমপ্লিট হলো। তাহলে আউটপুট কি আসলো, আউটপুট এই দিক দিয়ে ঢুকতেছে, তাহলে D1, তাহলে এখান থেকে গিয়ে এই একটা D1 বেরোলো। এরপরে কি হচ্ছে, আবার এখান থেকে অপরটা হচ্ছে এখান থেকে নেগেটিভ ঢুকলো। তাহলে এখান থেকে নেগেটিভ ঢুকলে এখানে হলো নেগেটিভ থেকে এবার Q4 অন হলো, Q4 অন হওয়ার পরে এখন পোলারিটি চেঞ্জ হয়ে গেলো। যে মাথা দিয়ে পজিটিভ ঢুকছিল প্রাইমারি উইন্ডিংয়ের, এখন সেই মাথা দিয়ে এখন নেগেটিভ ঢুকতেছে। Q4 অন হওয়ার পরে আবার এখান থেকে আসার পরে এখান থেকে প্রাইমারি উইন্ডিংয়ের অপর মাথা দিয়ে বেরোয় Q3 চলে গেল, Q3 দিয়ে পজিটিভে ঢুকলো। তাহলে কী হলো, এর পোলারিটি চেঞ্জ হয়ে গেলো। পোলারিটি চেঞ্জ হওয়ার কারণে সে নিচে দিয়ে চলে আসলো, তার ভোল্টেজ ডিরেকশন নিচের দিকে চলে আসলো। আসার কারণে এখানে এসে সে আবার কয়েলের টান সংখ্যা উল্টায় যাওয়ার কারণে আবার এখান থেকে D2 কাজ করবে। তো D2 কী করলো, সে D2 আবার এখানে ঢুকলো, D2 এই দুইটার ভিতরে একটা গ্যাপ থাকবে, গ্যাপ না থাকলে এখানে হবে না। এটাকে বলা হয় এই দুইটার ভিতরে একটা গ্যাপ থাকবে, একটা গ্যাপ না থাকলে একজন আরেকজনের উপরে উঠবে, তখন শর্ট দেখাবে, এই জন্য এখানে একটা গ্যাপ থাকবে। আচ্ছা, এরপরে হলো এইভাবে হচ্ছে এর ফুল ওয়েভ রেকটিফায়ার ব্রিজ, মানে ফুল ওয়েভ ব্রিজ কাজ করে। ফুল ওয়েভ ব্রিজের এফিসিয়েন্সি বেশি। এর হলো ট্রান্সফরমার ছোটো হয়, কারণ এর ওয়াইন্ডিংয়ের তার সংখ্যা কম লাগে, প্রাইমারি ওয়াইন্ডিং এবং সেকেন্ডারি দুটিরই তার কম লাগার কারণে এই ফুল ব্রিজটা এখন বেশি প্রচলন। আপনাদের সাইন ওয়েভ যত ইনভার্টার আইপিএস আছে সবগুলোতে ফুল ব্রিজ ব্যবহার করায়। আচ্ছা, আর একটা জিনিস হলো PWM, পালস ওয়াইড মডুলেশন। এখানে এটা যেমন ট্রুথ টেবিলে দেখানো হয়েছে, এটা কিন্তু পুশপুলে যে বললাম যে সুইচ প্রথমে একটা মোসফেট অন হবে, পরে আরেকটা, আবার একটা, তারপরে আরেকটা। এখানে দেখেন সুইচ 1, সুইচ 2, এই দুটো আসলে দুটো মোসফেট বোঝানো হয়েছে। তাহলে এখান থেকে সুইচ 1 আসলো, এই সুইচ 1, এরপরে সুইচ 1 শেষ, 0-তে চলে আসলো, 0 লাইন। এরপরে সুইচ 2 আসার কারণে আবার সুইচ 2 হাই হয়ে গেল, আবার সুইচ 2 অফ হয়ে গেল, আবার সুইচ 1 অন হলো। এরকম পর্যায়ক্রমে অন হবে, পর্যায়ক্রমে অন অফ হবে। আর এটিকে বলে ডেড টাইম হচ্ছে এই বন্ধের যে সময়, সেটা। এসএমপিএসের মূল থিওরি হচ্ছে এটা,
এর বাইরে কিছু না। এটুকু যদি জানা থাকে তাহলে আমরা মোটামুটি সকল এসএমপিএস নিয়ে কাজ করতে পারবো, এবং এসএমপিএস এর সার্কিট দেখলে বুঝতে পারবো যে এটা কী জিনিস, কীভাবে কাজ করছে, কোন ফাংশনে, সে ফ্লাইব্যাক কনভার্টার না ফরওয়ার্ড কনভার্টার না বাক বুস্ট কনভার্টার না বুস্ট কনভার্টার না পুশ পুল কনভার্টার না ফুল ব্রিজ কনভার্টার না হাফ ব্রিজ কনভার্টার, আমরা এটুকু দেখলেই বুঝতে পারবো। যেমন আমাদের কিছু এসএমপিএস সার্কিট দেখায়, যেমন এটা একটা এসএমপিএস সার্কিট, এটা হচ্ছে 12 ভোল্ট পাওয়ার একটা চার্জার সার্কিট। এটা হচ্ছে আমাদের হলো ফ্লাইব্যাক কনভার্টার, কারণ এই ধরনের যত ছোট সাইজের মানে যত মিনি সাইজের চার্জার সার্কিট আছে সবগুলোই ফ্লাইব্যাক কনভার্টার হয়, কারণ ফ্লাইব্যাক কনভার্টার খরচ কম। এটা হচ্ছে ফ্লাইব্যাক কনভার্টারের যদিও এফিসিয়েন্সি কম, কিন্তু তারপরে এটা ব্যবহার করে এটা কম খরচে করা যায়। এটার মেকানিজম শর্ট। এটা হচ্ছে সেলফ অসিলেশন, এটা হচ্ছে সেলফ অসিলেশন ফ্লাইব্যাক কনভার্টার, কারণ এর হচ্ছে অসিলেশন, যে এখানে যে পিডাব্লিউএম পালস ওয়েড মডুলেশন যেটা ভালো হলো, এর যে এরকম সিগন্যাল লাগে, এই জিনিসটা নিচ থেকেই করা হয়, এই জন্য এটা সেলফ অসিলেশন বলা হয়। আর কিছু থাকে সেগুলো আইসি দিয়ে প্রোগ্রাম করা হয়, এই জন্য এটা আসলে সেলফ অসিলেশন। আর যত ধরনের আর কি যত ছোটো এসএমপিএস সার্কিট আছে সবগুলো হচ্ছে আপনার ফ্লাইব্যাক কনভার্টার হয়। এটা হচ্ছে সহজ একটা থিম। যেমন এই যে মোবাইল চার্জার ছিল, এটা মোবাইল চার্জার, এটা হচ্ছে ফ্লাইব্যাক কনভার্টার। যেমন এখানে দেখেন প্রথমে এসি ছিল, এসির থেকে একটা শান্ট রেজিস্টার হয়ে আসার পরে এখানে কিন্তু ব্রিজ রেক্টিফায়ার দেওয়া হয়েছে, ব্রিজ রেক্টিফায়ার দিয়ে ডিসি করে এখানে একটা ক্যাপাসিটার দিয়ে ফিল্টার করে নিয়েছে। এরপরে সে তার মতো করে কনভার্ট করতেছে, কনভার্ট করে এসএমপিএস ট্রান্সফরমারে দিয়েছে, এরপরে সে ডিসি আউট করতেছে। মানে এসএমপিএসের মূল থিওরি হচ্ছে, প্রথম শর্ত হলো যে কোনো ভোল্টেজকে সে ডিসিতে রূপান্তর করবে এবং সে সেটাকে ফিল্টার করবে, এরপরে সে তার মতো করে কাজ করবে, তার মতো করে সুইচিং করবে। এগুলো আসলে হাই সুইচিং। আমরা যে বাসা বাড়িতে বিদ্যুৎ ব্যবহার করি এগুলো হচ্ছে 50 হার্জ, 50 থেকে 60 হার্জের ভিতরে, আর এগুলো কাজ করে 30 কিলো হার্জ, 33 কিলো হার্জ, 50 কিলো হার্জ, 500 কিলো হার্জ, এরকম বিভিন্ন কিলো হার্জ, মানে এটা তার গঠন অনুযায়ী ফ্রিকোয়েন্সি সেট করা হয়। আমরা সচরাচর যে ধরনের পুশ পুল কনভার্টার এগুলো ব্যবহার করি সেগুলো সবই হচ্ছে 30 কিলো হার্জের ভিতরে থাকে। আচ্ছা, এটা হচ্ছে একটা মনিটরের সার্কিট, এটা হচ্ছে একটা ডেল মনিটরের পাওয়ার সার্কিট। আসলে এখানে যে রেক্টিফায়ারগুলো থাকে, এই রেক্টিফায়ারগুলো আমরা যেগুলো সচরাচর বাজার কিনতে পাই সেই রেক্টিফায়ার না, এই রেক্টিফায়ারগুলো একটু ভিন্ন। এই রেক্টিফায়ারগুলোর নাম দেওয়া থাকবে, দেখবেন যে হলো আপনার এফআর দেওয়া থাকবে, অথবা এফআর অথবা ইউএফআর এরকম লেখা থাকবে এই কোডের পূর্বে। এগুলো মানে আমরা যে রেক্টিফায়ারগুলো ব্যবহার করি সচরাচর এরকম না। এই রেক্টিফায়ারের অর্থ হলো এফআর হয়তো ফাস্ট রিকভারি ডায়োড, এরপরে ইউএফআর আলট্রা ফাস্ট রিকভারি ডায়োড, মানে হাই ফ্রিকোয়েন্সিতে ব্যবহার করার জন্য। এগুলোর ভোল্টেজ রেঞ্জ কম হয় এবং কারেন্ট রেঞ্জ বেশি হয়। এগুলো অ্যাম্পিয়ার ক্যাপাসিটি বেশি কিন্তু ভোল্টেজ ক্যাপাসিটি খুব কম। এগুলো আসলে মানে লো ভোল্টেজের ক্ষেত্রে, লো ভোল্টেজ এবং হাই কারেন্টের ক্ষেত্রে এই ধরনের রেক্টিফায়ার থাকে। এসএমপিএসের ক্ষেত্রে এই ধরনের রেক্টিফায়ারগুলো বেশি ব্যবহার হয়, কারণ আমরা যেগুলো এমনি সচরাচর বাজারে কিনতে পারি জেনারেল পারপাস, এই রেক্টিফায়ারগুলো দিয়ে আসলে এই কাজ হবে না। আচ্ছা, একটা এসএমপিএসের ভিতরে আরও অনেকগুলো স্পেয়ার মানে আরও অনেকগুলো পার্টস কম্পোনেন্ট থাকে, সেগুলো সম্পর্কে আরও বিস্তারিত পরে আপনাদেরকে দেখাবো, এবং আমরা একটা এসএমপিএস বানায়ও আপনাকে দেখাবো কীভাবে এসএমপিএস বানানো যায়, কীভাবে কী। এটা একটা এসএমপিএস, এটা সম্পর্কেও আপনাদেরকে জানানো হবে। আসলে এটা এসএমপিএস সার্কিট, এটা এসএমপিএস সার্কিটে এটা কীভাবে কাজ করে না করে, একটা এসএমপিএসের ফুল গঠন এবং সে কীভাবে কাজ করে সমস্ত কিছু জানবে। আসলে এসএমপিএস যদি আগ্রহ থাকে আপনি পারবেন, না পারার কিছু না, এখানে সহজ জিনিস। আগে মূল কথা হচ্ছে যে প্রতিটা কম্পোনেন্ট সম্পর্কে জানতে হবে, যে কোন কম্পোনেন্ট কী কাজে ব্যবহার হয়, তাহলে আপনি সব পারবেন। এখানে যতগুলো কম্পোনেন্ট আছে কোনটার কী কাজে ব্যবহার হয় সেই জিনিসগুলো জানলেই হবে। যেমন এখানে দেওয়া আছে, এখানে দুইটা দেখেন সেম, আবার এখানে দুটো সেম। আসলে দুটো চেহারা একরকম হলেও কিন্তু জিনিস দুটো এক না। এটা হচ্ছে আপনার রেক্টিফায়ার আর এটা হচ্ছে ট্রানজিস্টার। আবার এরকমই দেখতে মসফেট আছে, এটা বিভিন্ন কাজে হবে। যেমন ক্যাপাসিটার, এই দুটো যেমন ক্যাপাসিটার, এগুলো ক্যাপাসিটার, এগুলো ঠিক তেমনই ক্যাপাসিটার। আবার এখানে রেক্টিফায়ার রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সগুলো মান আছে, এগুলো ওয়াট হিসাবে মান ভাগ হয়, যে 1 ওয়াট 2 ওয়াট। আর এগুলোর মানে যে আরেকটা মান, মানে এটা হচ্ছে তার
ক্যাপাসিটি ওয়াট, আর আরেকটা মান হচ্ছে যে কত ওহমস, সেগুলো এই দাগগুলো দিয়ে বোঝানো। এই দাগের নাম আছে, এর নামের সাথে এর মান হিসাব করে এই রেজিস্ট্যান্স মান বের হয় যে এটা কোনটা কত ওহম হবে। এটা হচ্ছে ব্রিজ রেক্টিফায়ার, এটা হচ্ছে ইন্ডাক্টর, ফিল্টার, এখান থেকে আসলে ফিল্টার করা হয়, এটা একটা ইন্ডাক্টর। এগুলো এটা হচ্ছে মূল ট্রান্সফরমার SMPS। এগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানাবো পরের ভিডিওতে, এবং একটা পূর্ণাঙ্গ SMPS কীভাবে বানানো যায় সে সম্পর্কেও জানানো হবে। মানে আপনাদেরকে একটা SMPS সার্কিট, পাওয়ার সার্কিট আপনাদের বানানো শেখানো হবে। আপনারা আমার সাথে থাকবেন, দেখবেন, এরপরে আস্তে আস্তে আপনাদের পর্যায়ক্রমে শেখাই দেবো যে কীভাবে SMPS সার্কিট বানাতে হয়। এখন একদিনে তো সব কিছু সম্ভব না, আগে জানতে হবে SMPS কী জিনিস, কীভাবে কাজ করে, এর কার্যপ্রণালী, এরপরে এর সাথে এতে যত পার্টস ব্যবহার করা হয়, মানে যত ক্যাপাসিটর, রেজিস্টর, এর বাইরে তো কিছু নাই। ক্যাপাসিটর, রেজিস্টর, রেকটিফায়ার, কোর, এর বাইরে কিছুই নাই। এগুলো জানতে হবে যে এগুলো কী কাজে ব্যবহার হয়, কী জন্য কাজ করে, কোন স্থানে কীভাবে কাজ করে, এই জিনিসগুলো জানলেই এনাফ, এর বেশি কিছু লাগে না। এগুলো আস্তে আস্তে শিখতে পারবেন, আমার সাথে থাকুন, আমরা SMPS বানাই দেখব আমাদের পর্যায়ে, এক পর্যায়ে। ওকে, ধন্যবাদ।